এই কি আপনার কারেন্ট জাল নাকি? কারেন্ট জাল, ওই জালটা যদি উঠায় নিম্নপক্ষে 1-1.5 কেজি সব দেশি মাছ পাবে। বাজারের জন্য বাইরে হলাম, তা দেখতেছি এক ভাই মাছ মারতেছে। আসলে আমরা দেখবো ওখানে কি মাছ পায়, কখন আসলো। ভাই কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ। তাই মাছ আপনি কি? ভালো আছেন? হ্যাঁ ভালো। এটা কি মানে ছেড়ে দেওয়া মাছ নাকি? না না, এখানে ছাড়া মাছ নাই ভাই। তাহলে? এখানে কিছুদিন আগে বন্যা হয়েছিল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই বন্যাতে এই পাশ দিয়ে পানি আসছে। পানি জি জি আসার পরে আর কি এটা এখন মাছ ছেড়ে তো কোনো লাভ নাই, বাইরে থেকে যে মাছটা আসছে জি। ওইটাই। কখন আসছেন? ধরে ধরলো, না ধরলে নাই, আসছে অনেকক্ষণ হয়, এখনো মাছ পাইনি। আচ্ছা আচ্ছা। এখনো পান নেই। এখানে এখানে কি কি মাছ পাওয়া যেতে পারে বর্তমানে? ওই পাশে একটা বড় পুকুর আছে, এখানে কিছু ওই মিনার কাপ, রুই, তেলাপিয়া এরকম ধরনের মাছ আছে, কিন্তু খুব কম ধরে, আচ্ছা আচ্ছা অনেকক্ষণ বসে থাকা লাগে। আচ্ছা। তা আপনার আসা কখন হইলো? আমি আসছি এই তো 10-15 মিনিট হইলো। 10-15 মিনিট এখনো মাছ পাওয়া যায়নি এখনো? মাছ আমি তো এখনো আসার পরে পাই নাই, তবে কিছুক্ষণ আগে আইসা অনেকজন সকাল থেকে অনেক মাছ মারে নিয়ে চলে গেল, ও, আমি মাত্র আসলাম। তা আমি বসে থাকলে সমস্যা নাই তো? না না না, এই আপনি দেখি একটু। বসে থাকেন, সমস্যা নাই। দেখেন, আমারও মাছ মারতে খুব ইন্টারেস্টিং লাগে। কি আদার আনছেন? এটা রুটি। রুটি? হুম। শুধু রুটি দিয়ে মাছ ধরবে? রুটি রুটি খায় এগুলা মাছ, রুটিটাই পছন্দ করে। আহ, তো বিশাল ক্ষমতা তো এটা। হ্যাঁ, বিশাল খন্তা, পুরানো খন্তা, এখানে এখনো বিশাল বিশাল মাছ আছে। আপনি যদি ইচ্ছা করেন যে সারাদিন 10-15টা বসি ওরকম প্রসেস করে যদি ফালায়, তাহলে অবশ্যই আপনি মাছ পাবেন, বড় মাছ। আহ, রুই মির্কাগুলো পাবেন 5 কেজি 6 কেজি ওজনের। ও আচ্ছা আচ্ছা। টান দিছিল নাকি? হুম। শান্ত ছিল বলতে এই দেখেন আদার কিভাবে কি করছে, তার আগে আমি উঠে ফেলছি। ও, আচ্ছা আচ্ছা। রুটি দিয়ে মাছ ধরা যায় না? আহ, অনেকেই ধরে, আমিও ধরতেছি, দেখি কি হয়। ভাই টানতেছে মনে হয়। হুম হুম। এই বাবা, কি মাছ? তেলাপিয়া উঠছে ভাই। আরে বাবা, তাহলে প্রথম যাত্রা হলো নাকি? হ্যাঁ, যাত্রা হইল মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে অন্য পুকুরের এগুলা মাছ চলে আসছে তো, যার কারণে এগুলাই এখন ধরে, বড় মাছ তো ধরতে পারতেছি না। এটা অনেক গভীর আছে, এক সময় এখানে পাথর তোলা হইতো, গভীর থাকার কারণে বড় বড় মাছ যেগুলো আছে এগুলো সব নিচে, আর ওগুলা মাছের জন্য আলাদাভাবে আধার তৈরি করতে হয়। না আমি তো গেছিলাম আপনার ওই যে বাইরে নীল সাগরে, যেখানে টিকিট কেটে মাছ করতে হয়, ওখানে গেছিলাম। নীলসাগর? জি। ওখানে আমি দেখতে মাছ মারি না, আমি দেখতে যাই। মাছটার একটা ব্যবস্থা করতে হবে। বড় মাছ পেলে কই রাখবেন? বড় মাছ তো আসি না, এখানেই ঢুকে রাখবো, সমস্যা, আর বড় মাছ কি পাবো কি? কপালে যদি থাকে তাহলে যেহেতু পাবো। মাছ আছে, মাছ আছে, মাছের অভাব নেই। টানে নাকি ভাই? হুম হ্যাঁ। হুম। ও মা, এটা না তেলা। তেলাপিয়া বড়, কালকেও পাইছিলাম এরকম। কয়টা? এরকম কালকে 4টা পাইছিলাম। উম,
ওই যে এক লোক ওই যে জাল ফেলাচ্ছে। এই কি আপনার কারেন্ট জাল নাকি? কারেন্ট জাল, ওই জালটা যদি উঠায় নিম্নপক্ষে 1-1.5 কেজি সব দেশি মাছ পাবে।